হে গাইস, আই অ্যাম ব্যাক। তো এখানে ভাই আমার থেকে বাংলা থেকে ভিডিও হবে। অ্যান্ড এই ভিডিওতে আমি বলবো যে আমি এক ডায়মন্ডে আমি মানে 9 ডায়মন্ডে আমি একটা রেয়ার জিনিস পেয়েছি। তো ওখানে 200 ডায়মন্ডে আমি একটা স্পিন করে আমি এটা পেয়ে গেলাম। ঠিক আছে, তো এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নিই। আর আমি আরেকটা কথা বলতে চাই কি, এই চ্যানেলটার নাম সেন্টু হয়ে গেছে। আগে সুব্রত ছিল, এখন সেন্টু হয়ে গেছে। ঠিক আছে, কারণ একটু বাংলাতে আমি করতে চাইছি, তাই জন্য নাম সেন্টু দিয়েছি। তো দেখো এখানে আমি এক 9 ডায়মন্ডে একটা স্কিন পেয়ে গেছি ভাই। আমি আর এখানে আর কোনো কিছুতে যাবো না, কারণ আমার এখানে আর কোনো কিছু দরকার নেই। এডাব্লিউএম ভালো স্কিন আমার কাছে আছে, আর মেয়েদের ড্রেসটা আমার লাগে না। ঠিক আছে, তাই না আমি আর গেলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমি আবার নতুন করে স্টার্ট করেছি, আর এই চ্যানেলে বেশিরভাগ লাইভ হবে। তো সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনকে টিপে থাকবেন, তাকি আমার লাইভ যখন করব তখন আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। চলো, বাই বাই।